হ্যালো ভিএস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের ফ্যামিলি, যাদের খুব ছোট ফ্যামিলি, যারা মনে করতেছেন অল্প প্রাইজের মধ্যে একটা ওয়াশিং মেশিন নেবেন, তাদের জন্য ভিডিওটি আমার। দেখেন, আমি আজকে সিঙ্গারের 7 কেজি টপ লোডিং ওয়াশিং মেশিন দেখাচ্ছি। এটা ভেতরে স্পেসটা দেখুন, অনেক সুন্দর। এখানে রয়েছে ডিটারজেন্ট বক্স। আপনি যে পরিমাণ কাপড় দেবেন সে পরিমাণ আন্দাজ করে এখানে ডিটারজেন্টটা দিয়ে দিবেন। এটাতে মোটামুটি আপনার ছোট ধরনের একটা কম্বল বা 10 থেকে 12টা আপনারা জামা, গেঞ্জি, প্যান্ট দিতে পারবেন। আর 10টা বা 12টা এরকম। যাদের ফ্যামিলি ছোট ফ্যামিলি বা স্বল্প রেটের মধ্যে নিতে চান তাদের জন্য দেখুন, এটা হলো 7 কেজি, মডেল 73-108। এটা প্রাইস 30,990। এখান থেকে 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ 28,990 টাকায় পাবেন। যারা কিস্তিতে নিতে চান তারা 30,990, এখান থেকে 1500 টাকা ডিসকাউন্ট পাবেন। 6 মাস পাবেন কিস্তি সুবিধা। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হাইড্রোলিক, অনেক সুন্দর। হ্যান্ডেলটায় হাইড্রোলিক পাবেন। আর এটা ওয়াট খুবই কম, মাত্র 420 ওয়াট। ফলে 1 ঘন্টা আপনি কাপড় কাচলে এটাতে বিল আসবে 0.4 ইউনিট, অর্থাৎ হাফ ইউনিটেরও কম আসবে। অর্থাৎ 1 ঘন্টা চালালে আপনি বিল আসবে 2 টাকা 40 পয়সা বা 3 টাকা এরকম আসবে। আর এটা ফাংশনটা অনেক সুন্দর, খুব সহজ। পাওয়ারটা অন করে ওয়াটার লেভেল দিয়ে দিলেন, দিয়ে আপনারা এখানে কুইক ওয়াশে দিয়ে দিবেন। দিয়ে দিলে এটা অটো কাজ করবে। আপনার কাপড়টাকে 100% কেচে ধুয়ে চিপে 80% শুকায় দিবে। একটার মধ্যে সবগুলি কাজই করবে। ভিজিয়ে রাখা, কাঁচা, নতুন পানিতে ফলানো এবং স্পিন চিপড়ানো একসাথে 4টা কাজই করবে। 80% অর্থাৎ পানি শূন্য করে দিবে, 80% শুকায় দিবে। ওয়াশিং মেশিনটা অনেক উপকারী। এটাতে আপনি মোটর পাবেন 5 বছর ওয়ারেন্টি এবং 2 বছর পাবেন হোম সার্ভিস। আর কোম্পানি থেকে এটা সেট আপ করে দিবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।